হাই গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো চলো এখন গিফটগুলো খুলবো, সেটার জন্য আমি খুব এক্সাইটেড হয়ে রয়েছি। আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো, তাই জন্য কথা বাড়ি আর লাভ নেই। কালকে অনেকটা রাত্রিরে এসেছি, তারপরেও আবার একটা ভিডিও এডিট করে প্রায় ভোরবেলা আমি ঘুমিয়েছি। তো চলো এখন গিফটগুলো খুলি। তো এই যে সব নিয়ে বসে গেছি তোমাদের সামনে। গিফট তো খোলার আর মানে তর্স হয় না যে কখন খুলবো, আর তোমাদেরকে না দেখি আমি একা একা খুলিনি, সেই জন্য চলো এখন এক এক করে সব দেখাই। ফার্স্টেই এটা দেখতেই পাচ্ছ, এটা এগুলো খোলা হয়ে যাচ্ছে, রেখে দিই, পরে ভরবো না, এখন সময় লাগবে। আর এই যে এটা নিজেরও দেখার ইচ্ছে, কখন দেখবো কিন্তু তোমাদের সামনে খুলবো বলে একটু আরে ওয়া, এই যে বেশি অপছন্দ করো না তুমি, এবার দেখ কেমন লাগে। এটা মনে হচ্ছে স্মার্ট ওয়াচ। বেশি আমি দিয়েছিলাম, খুব রেগে গেছে, বেকার দিয়েছি। দেখো এবার কেমন লাগে। বাবা, খোলার তারাই না, এত প্যাকিং থাকলে তখন খুব রাগ হয়, মনে হয় এত প্যাকিং কেন করেছিস, এখন তো আমার খোলার তারা। তো স্মার্ট ওয়াচ দেখতেই পাচ্ছ, প্রদীপের অফ। এই পড়িস না বাবা, এত ফুলের মধ্যে বসে না, কে পড়ে যাচ্ছে। এইটাই হলো, এইটা পুরোটা পরে খুলছি, ফুল টাচ সবটাই হয় এইচডি। তো এই হলো একটা দারুণ গিফট হয়েছে, দারুণ। এটা ও ব্যাংক স্টাফেরা দিয়েছে, কলিগরা দিয়েছে। তারপরে এইটা, এখানে না কটন কিংয়ের তো আমাদেরই দোকান হয়ে গেছে, এত শার্ট। এটা দিয়েছে ব্যাংক অফ মহারাষ্ট্র থেকে, কটন কিংয়ের এত শার্ট আমরা নিজেরাও কিনছি, লোকজনও দিলে ওই দোকানটা থেকেই দেয়। সো আমাদের এবার দোকান করতে হবে। এই যে বাহ, খুব সুন্দর। এটা হলো শার্ট। বাবা, প্যাকিংটা করেছে না, এই দেখো, ট্যান সব রকম ফল দিয়েছে মাটির, খুব সুন্দর। বাবা কত দিয়েছে গো, লেবু। এই যারা দিয়েছে ওরা কি এগুলো বানায়? এই যে কলা, এক পেটি ফল, এই সব ফল আছে, খুব সুন্দর, প্রচুর ফল আছে। ভেন্ডি ফল শুধু না, সবজিও আছে, পাকা পেঁপে নাকি এগুলো কী সব, যত রকমের ফল। হালকা মাটির না মনে হয়, কিসের এগুলো কোনো আইডিয়া আছে? ক্যাপসিকামটা থেকে আমার খুব ভালো লাগলো, এই দেখো ক্যাপসিকাম, কি দারুণ। ওটা মির্চি। কোনটা মির্চি? ওই যে ওটা, এটা? ও হ্যাঁ, এই মির্চি, যে যে লঙ্কার বড়া করে সেটা। এইটা কিন্তু ভেন্ডি, এটাও মির্চি। এটা মির্চি, ও এটাও মির্চি। এটা শসা। কোনটা শসা? এটা শসা? এটা তো না, এটা কি গো? তো শসাই হবে। না না, শসা এরম না, দেখতে হয় না। এটা কি জানি না, এটা বোধহয় উচ্ছে পেকে গেছে, হতে পারে। উচ্ছে পেকে গেছে। যাই হোক, ভেন্ডি আছে কোথাও, এই যে ভেন্ডি বেরিয়েছে, তাহলে ভেন্ডি তো খুব সুন্দর। এটা আখ, হ্যাঁ খুব সুন্দর। আর এইটাই যে অ্যালফান্সো, হা হা, যারা যারা কলকাতায় আমার রিলেটিভরা বলছিল অ্যালফান্সো আনবি, তাদেরকে গিয়ে এখান থেকে একটা একটা করে ছিঁড়ে দিয়ে দেবো অ্যালফান্সো। যদি অ্যালফান্সো এরকম লাল হয় না, ঠিক আছে, অ্যালফান্সো। এইসব, এই যে বেগুন, এখানকার ছোট 3টে বেগুনের দাম 20 টাকা।
এটা হলো কাজু, কিন্তু কাজুর ফলটা তো পুরো হলুদ হয়, লাল কেন? এই যে নিচে কাজু হয়ে রয়েছে, হুম এই যে কাজু, এটা কাজু। হু হু। চলো, এটা হলো আমার শুটের পিস। এটা ওর ব্যাংকের স্টাফেরা দিয়েছে মিলে। এখানে প্রচুর শাল আছে, এইসব আর দেখাচ্ছি না, মিটিংয়ে গেলে প্রচুর শাল একটা একটা করে কি দেখাবো। আর এটাও দিয়েছে ব্যাংক থেকে, একটা ট্রাকস্যুট। এই যে সুন্দর হয়েছে, কি স্ট্যান্ড, চাবি রাখা। আচ্ছা, ঘড়ি, বাহ খুব সুন্দর, খুব সুন্দর ঘড়িটা, ডিজাইনটাই এত সুন্দর, নতুনত্ব। আরে বাহ, টেবিল ল্যাম্প, খুব সুন্দর, খুব সুন্দর টেবিল ল্যাম্প। এটা তার, আর ভেতরে এই যে লাইট আছে, দেখা যাচ্ছে কি না জানি না, খুব সুন্দর লাগবে জ্বললে। ভেতরে এলইডি লাইট লাগানো রয়েছে, খুব সুন্দর। ও এই যে লিখেছে, ডিয়ার প্রামাণিক স্যার, উইথ লাভ অ্যান্ড অ্যাফেকশন ফ্রম প্রদীপ ভাটকার। আচ্ছা আচ্ছা, রত্নাগিরি। ওকে, প্রামাণিক স্যারকে দিয়েছে। আরে গণপতি, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। এখানে গণপতি দেওয়ার চল আছে, খুব সুন্দর। খুব সুন্দর। আর এইটা যা আছে, এইটা আর এই ব্লেজারটা, এটা প্রদীপের জিনিস, সবই প্রদীপের জিনিস, কিন্তু যেহেতু ওর ভালোবাসার জিনিস, এই দুটো ও নিজে খুলুক, সেটা বেশি ভালো লাগে। তুমি খোলো, এই খোলো দুটো। খোলো, না না তুমি খোলো, তুমি খোলো না, এইটা আমি খুলছি, এটা তুমি খোলো না। ঠিক আছে, এটা আমি খুলে দিচ্ছি, কিন্তু এটা ওকে দিয়েই খোলাবো, ওর ভালো লাগার ভালোবাসার জিনিস। এই যে ব্লেজার, এটা খুলে খোলো। কি দেখাবো, পুরো খুলবো? কি কালার দিয়েছে? ও এই তো কালার দেখায়, বাহ খুব সুন্দর কালারটা, স্টিল কালার। এর সাথে ইয়ের পিস মনে হচ্ছে, প্যান্টের পিস। প্যান্টের পিস আবার? তাহলে এটা কি, মানে তোমার ইয়ে হবে না, শুটের পুরো হবে না? হতেও পারে। হ্যাঁ এই তো বলছি তো, নিজের মতো সাইজে বানিয়ে নেবে। তো এটা হলো প্যান্টের পিস, আর এটা হলো স্যুটটা, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। এই কালারের স্যুট তোমার ছিল না বলো? এই কালারের স্যুট ছিল না, তো এই হলো। ও এই যে ভেতরে বক্স, আরে বাহ কি সুন্দর, এইটা দেখলেই গিটার বোঝা যাচ্ছে, এই তিকোনা মতো। যারা দিয়েছে তাদের মধ্যে 2-3 জনের গিটারের শখ আছে, তো তারা প্রদীপের কাছে এসে 2-3 দিন শিখেওছে, তখন বলেছে এর থেকে ভালো গিফট স্যারের জন্য কিছু হতেই পারে না। এই যে
বাহ, একটু টুংটুং করবে নাকি? হ্যাঁ, টুংটুং করবে। আরে বাহ, এই বাজানোর ইয়ে থাকে না একটা, সেটা কোথায় দিয়েছে নিশ্চয়ই? কি বলে সেটাকে? দেয়নি। না না, দেবে ভেতরে কোথাও, দেখো। নেই, নেই। হ্যাঁ, এই যে আবার প্যাক করে দিচ্ছে। তুমি কতটা খুশি? একটু থ্যাঙ্কস বলো ওদেরকে। ও বলাই আছে, ও ক্যামেরার সামনে বলবে না, ওদেরকে বলে দিয়েছে থ্যাঙ্কস। বললো সে তো বলাই আছে, বেশি কথা তো বলে না জানোই। তো দেখা হয়ে গেল, বন্ধ করে দিচ্ছে। তো চলো, এই ছিল গিফট আনবক্সিং, যেটার জন্য আমার ঘুম হচ্ছিল না। বাট এগুলো খোলার পরে ঘরের যা অবস্থা হলো সেটা তো আর বলার কথা না। এগুলো গোছাতে এখন অনেকক্ষণ সময় লেগে যাবে। এই দেখো, এই দেখো, ঘরের খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এগুলো গোছাতে আমার এখন অনেকক্ষণ সময় লেগে যাবে। তো সেই জন্য আর ভিডিওটা বড় করছি না, এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। তোমাদের কোন গিফটটা সবচেয়ে ভালো লাগলো জানাতে ভুলো না। তাহলে চলো, আজকের মতো এখানেই, বাই বাই।